আসসালামু আলাইকুম। শিবেত বাংলাদেশ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যারা অনার্স থার্ড ইয়ারে আছেন তাদের জন্য আমি একটি সাজেশন তৈরি করেছি। ইনশাআল্লাহ এই সাজেশন অনুসরণ করলে আপনারা 100% কমন পাবেন। আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আপনার বন্ধুদের কাছে, যাতে আপনার বন্ধুরাও দেখে উপকৃত হতে পারে। এবং আমি নতুন নতুন ভিডিও দিলে আপনারা প্রথমেই দেখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমি সকল ইয়ারই সাজেশন তৈরি করি। আপনাদের যে সাজেশন লাগবে আমাকে কমেন্ট করবেন, তাহলে আমি ওই ভিডিওগুলো দিয়ে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।